শীতকালে আমাদের বাবুদেরকে সুস্থ সবল এবং ঠান্ডা থেকে দূরে রাখা অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়। তবে কিছু, কিছু টিপস আছে যেগুলো ফলো করলে আপনি এই শীতকালে আপনার বাচ্চাকে ঠান্ডা কাশি থেকে অনেকটাই দূরে রাখতে পারবেন। এরকম ৫ টি উপায় নিয়ে আজকে আলোচনা করব। Hi, I'm Dr. Ashik from BD Health Hub. Let's jump to the video. প্রথমে জোয়াইন বা আজওয়াইন নামে একটা ইনগ্রিডিয়েন্টস যেটা সুপার শপে পাওয়া যায়, যেটা দিয়ে বাচ্চাদেরকে তেলের সাথে মিশিয়ে ম্যাসেজ করা যায়। আপনি একটু সরিষার তেলের মধ্যে ১ কোয়া রসুন এবং একটু জোয়াইন মিশিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পরে যে তরলটা উৎপন্ন হবে ওইটা সেকে আপনার বাবুকে প্রতিদিন গোসলের আগে সারা শরীরে, হাতে, পায়ে, বুকে ম্যাসেজ করে দিতে পারেন, যেটা আপনার বাচ্চাকে ঠান্ডা থেকে সুরক্ষিত রাখবে। ২ নম্বর যে পয়েন্টটা, এই শীতে আপনার বাবুর ইমিউনিটি বাড়াতে পর্যাপ্ত পরিমাণ বাবুকে রোদে রাখুন। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি রোদে ভিটামিন ডি থাকে এবং এই ভিটামিন ডি আমাদের বা বাচ্চার ইমিউনিটি বাড়াতে খুব সাহায্য করবে। সুতরাং আমরা পর্যাপ্ত পরিমাণ যদি আমার বাচ্চাকে রোদে রাখি, বেসিক্যালি সকাল ১১টা থেকে ১২টা এই সময়ের মধ্যে যদি আমরা বাবুকে আধা ঘন্টা ১ ঘন্টা রোদের মধ্যে রাখতে পারি, তাহলে বাবুর ভিটামিন ডির অভাব খুব সহজেই পূরণ হয়ে যাবে, যেটা বাচ্চার ইমিউনিটি বাড়াতে সাহায্য করবে, ঠান্ডা কাশি থেকে অবশ্যই প্রতিরোধ করবে। যেসব বাবুরা বাড়তি দুধ খায় তাদেরকে সেই দুধের সাথে সামান্য একটু হলুদ মিশিয়ে খাওয়াতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে হলুদ ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যেটা আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং শুধু ঠান্ডা কাশি না, বিভিন্ন রকম রোগ থেকে কিন্তু রক্ষা করার ক্ষমতা এই হলুদের আছে। সুতরাং দুধের সাথে সামান্য একটু হলুদ মিশিয়ে আপনারা এই শীতে আপনার বাচ্চাকে সুরক্ষিত রাখতে পারেন। ৪ নম্বর যে পয়েন্টটা, সেটা আমরা সকলেই জানি, মধু। মধু আপনার বাচ্চার জন্য একটি অমৃত খাদ্য হতে পারে, তবে অবশ্যই সেটা ১ বছরের পরে। আপনি যেসব জায়গায় চিনি ব্যবহার করেন সেসব জায়গায় আপনি মধু দিয়ে খুব সহজেই কাজ চালিয়ে নিতে পারেন, যেটা আপনার বাচ্চার জন্য খুবই স্বাস্থ্যকর হবে এবং উপকারী। ৫ নাম্বার যে পয়েন্টটা, গাজর হতে পারে এই শীতে আপনার বাচ্চার জন্য উৎকৃষ্ট খাদ্য। গাজর অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে, যেটা ঠান্ডা কাশি সহ বিভিন্ন রোগ প্রতিরোধ করবে আপনার বাচ্চার। গাজর এমনি কাঁচাও খাওয়া যায় এবং বিভিন্ন খাবারের সাথে মিশিয়েও খাওয়া যায়। যেমন আপনি নুডলসে গাজর ব্যবহার করতে পারেন, আপনি গাজরের হালুয়া করে দিতে পারেন, যেটা আপনার বাচ্চার জন্য এই শীতে খাবারের অভাবের পাশাপাশি দারুণ একটা মেডিসিন হিসেবে কাজ করবে। আমাদের বাচ্চারা অসুস্থ হবে, এটাই স্বাভাবিক। অসুস্থ হলে ডাক্তার দেখাতে হবে। কিন্তু এর পাশাপাশি যদি আমরা ঘরোয়াভাবে এইসব জিনিসগুলো মেইনটেইন করি, তাহলে আপনি নিজেই খেয়াল করে দেখবেন যে আপনার বাচ্চার রোগের পরিমাণ অনেকটাই কমে গেছে। সুতরাং সামান্য একটু কষ্ট করে যদি আমাদের বাচ্চাকে ভালো রাখা যায়, তাহলে ক্ষতি কি? যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।